টোকিওতে চলছে সাকুরা উৎসব। নগরীর ইম্পেরিয়াল প্যালেসের কাছে পার্কগুলোতে পরিবার পরিজন নিয়ে ভিড় করছেন হাজারো দর্শনার্থী, উপভোগ করছেন ফুলের অপার সৌন্দর্য। জাপানের রাজধানী টোকিওতে শুরু হয়েছে সাকুরা উৎসব। সাকুরার মৌসুমে গাছে গাছে হালকা গোলাপি সাদা ফুলে ছেয়ে গেছে পুরো টোকিও, মিষ্টি সুবাস বাতাসে। জাপানি ভাষায় সাকুরা অর্থাৎ চেরি ফুল ফোটে মার্চের শেষ সপ্তাহে, আর এই সৌন্দর্য থাকে প্রায় দুই সপ্তাহ। অনন্য সুন্দর প্রকৃতিতে পরিবার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন পর্যটকরা। অপরূপ লেক আর মৃদুমন্দ বাতাসে কেউ কেউ পিকনিকে মেতেছেন বন্ধু বান্ধব নিয়ে, কেউ বা গাইছেন গান। আমরা সাকুরার সৌন্দর্য দেখতে প্রতি বছর ফিরে ফিরে আসি রাজধানীতে। এর মন ভোলানো রূপ ক্লান্তি ভুলিয়ে দেয়। বৃষ্টি হলে আর থাকবে না সাকুরার রূপ, তাই আমরা আগে থেকে এসে এই প্রকৃতি উপভোগ করছি। এপ্রিলের হঠাৎ বৃষ্টিতে ফুলের পাপড়িগুলো ঝরে যাবে, আর তাই সপ্তাহ খানেক পরেই শেষ হবে বর্ণাঢ্য এই সাকুরা উৎসব। সৌরভ আপ্পা, বিবিসি নিউজ।